ম্যাডামকে জিজ্ঞেস করো কি খাবে। কি খাবেন ম্যাডাম? আপনি নুডলস নিয়ে আসেন, তবে হ্যাঁ একটাই প্লেটে নিয়ে আসবেন। আমরা দুজনেই এক প্লেট থেকেই খাবো, কেমন? কত ভালো তুমিও। আমি যেন অনেক লাকি যে আমি তোমাকে পেয়েছি। স্যার খাবারটা কি বাজে রেস্টুরেন্ট, বাজে ওয়েটার, ছি শুধু ডিস্টার্ব করে। কিছু লাগবে স্যার? যাও তো।